অল্প জল দেবো। তাহলে রেসিপি বলবে না, লোকজন আর দেখবে না সেকেন্ড চ্যানেলে। গণেশের মাথাটা সেম মাথাটা কোথায় বাবা? এই জায়গায় নেই, আর একটা দেশ আছে, ওই দেশে একটা গণেশের সত্যিকারের মতন মাথা নিয়ে আছে। পবিত্র হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে আমাদের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজোর। আমার মনে হয় সবার বাড়িতেই আজকে কোজাগরি লক্ষ্মী পুজো হচ্ছে, প্রায় অনেকের বাড়িতেই। যাই হোক, আজকে এই ব্লগটাতে পুরো দেখাবো যে কিভাবে আমাদের লক্ষ্মী পুজোর পুরো প্রিপারেশনসটা হয়েছে, রান্না থেকে শুরু করে পুরো লক্ষ্মী পুজো কিভাবে সরঞ্জাম করেছি, আমার এই অসুস্থ শরীর নিয়েও তাও করেছি। মানে যতটা সম্ভব আমি হেল্প করেছি মাকে। মা যা যা রান্না করেছেন, রান্নার কিন্তু চ্যানেল আলাদা আছে যেখানে রেসিপি অলরেডি পোস্ট করা হয়ে গেছে, সেটা কিন্তু খাদ্যবাহার চ্যানেলে পোস্ট করা হয়েছে। ওটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই চেক আউট করো। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে রান্নার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো তাহলে চল, এখন কতদূর চলছে রান্না? পায়েস করলাম, পায়েস বসিয়েছি, তারপরে ভাজা স্টার্ট করেছি। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা, পায়েস হয়ে গেছে। আজকে পুজোর পায়েসটা ডান, এখন খিচুড়ি ভোগ বাকি, তাই তো? না ফুলকপি আলুর তরকারি বাকি আছে। ভোগও তো বাকি আছে। হ্যাঁ, পায়েস। পা যেরকম ঠান্ডা লেগেছে আমার, পা যেরকম ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা লেগেছে যে আমি মানে কোনো কথা বলতে স্ট্রাগল করছিলাম, এতটাই গলা ব্যথা করছিল। কোনো মতে আজকে হেল্প করছি মাকে, আমি তো ভাবতেও পারিনি, তাও একটুখানি মানে এতক্ষণে মা শুরু করেছে রান্না, অনেকক্ষণ হয়ে গেছে, যে সকাল থেকে আমি একটাও কিছুতে রান্নাতে হেল্প করতে পারিনি। এখন এসছি স্নান টান করে, আর দিচ্ছে না শরীর, মানে একটু যে দাঁড়াচ্ছি তাতেই মনে হচ্ছে বডি পুরো উইক হয়ে গেছে। এটা ভোগের জন্য মুগ ডাল ভাজছো, তাই তো? হ্যাঁ, ভোগের জন্য মুগ ডাল ভাজা হচ্ছে। কিন্তু তাকাও, হ্যাঁ হ্যাঁ, ওদিকে আমি একটু হেল্প করে দিচ্ছি ভাজাগুলো করার জন্য। এখন চাটনি হচ্ছে, এখানের মধ্যে টমেটো, কাজু বাদাম, তেঁতুল। রান্নায় কিছুটা মাকে হেল্প করে তারপরে চলে এলাম ঠাকুরের বাসনগুলো ধুতে। এখন ফুলকপি রান্না হচ্ছে, আর এই ফুলকপির রেসিপিটা আমাদের যে আরেকটা সেকেন্ড চ্যানেল আছে সেই চ্যানেলে পোস্ট করা হবে, নাম হচ্ছে খাদ্যবাহার। সেই লিঙ্কটা পর্যন্ত ডেসক্রিপশন বক্সে আমরা শেয়ার করে দিয়েছি, তোমরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ঠাকুরের ভোগের ফুলকপির রান্নার যে রেসিপি ইন ডিটেলসে সেটা খাদ্যবাহার চ্যানেলে পোস্ট করে দেওয়া হবে, তোমরা অবশ্যই চেক আউট করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ফুলকপিটা অলমোস্ট শেষের দিকে হয়ে গেছে, নাড়াচাড়া করবে মনে হয়, আমি জানি না, আন্দাজে বলছি একটু নাড়াচাড়া করলেই মনে হয়ে যাবে। এখন ভোগ রান্না বাকি আছে। বাস, তারপরে তো ডান তো, হ্যাঁ, ভোগ হলে কমপ্লিট। ভোগ আর হচ্ছে লুচি। আচ্ছা, ভোগ আর লুচিটা বাকি। অল্প জল দেবো। এখানে রেসিপি বলবে না, হ্যাঁ, এখানে রেসিপি বলবে না, লোকজন আর দেখবে না সেকেন্ড চ্যানেলে। ওদিকে ভোগের রান্নাও কমপ্লিট ডান, আর পাশাপাশি লুচিটা শুধু বাকি রইলো। তারপরে এদিকে আমি চলে এলাম বাইরের এন্ট্রেন্সটাতে সুন্দর করে একটু মালা দিয়ে সাজানোর জন্য, যেহেতু বাড়িতে পুজো একটু বাইরে না সাজালে কিরকম ইনকমপ্লিট লাগে না বলো? তো আমি লাগিয়ে নেবার পরে চলে গেলাম আবার ঠাকুরকে মুখটা খুলে ঠাকুরের আসনটা সাজানো। দেখো আমার মালকীকে কি সুন্দর দেখতে না, ছোট্ট মালকী আর মিষ্টি হাসি দিয়ে এত সুন্দর লাগছে। দিয়ে বাবা ওদিকে ঠাকুরের মাটিটা গাঁথছিল, কাটতে কাটতে আমি আবার প্রসাদের ফল কাটলাম, দেন চন্দন বাটলাম, দিয়ে প্রদীপের তেলগুলো সলতেগুলো আর কি রেডি করছিলাম, পঞ্চপ্রদীপ তো রেডি করছিলাম। সঙ্গে দিদির মেয়েও এসছে, মানে দুরন্ত বাচ্চা যাকে বলে, আমার পাশে এসে বসে আছে। দিয়ে আমার রুমে এসে দেখি এরকম সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে, দিয়ে তারপরে দেখছি মেঘে চাঁদটা ঢেকে গেছিলো, কি সুন্দর করে চাঁদটা বেরিয়ে আসছে, বেশ সুন্দর লাগছিল দেখে। দিয়ে আমিও রেডি হয়ে গেলাম, তারপর পুরোহিত মশাইও চলে এসেছিলো। দিয়ে এবার পুরোহিত মশাই এসে যে টুকটাক যে পুজোর অ্যারেঞ্জমেন্টসগুলো বাকি ছিল সেগুলো উনি করছিল।
পুরোহিত মশাই আসার আগে আমরা মা লক্ষ্মীকে ভোগের যা যা রান্না হয়েছে সবটা আমরা পরিবেশন করেছি। দেখো পুরো অ্যারেঞ্জমেন্টসটা কত সুন্দর লাগছে না দেখতে। মা লক্ষ্মীর এটা সেপারেটলি তালাতে ভোগ দেওয়া হয়েছে। আমার তো খুব ভালো লাগছিলো পুজোতে, আমার ভীষণ ভালো লাগে পুজো অনুষ্ঠানটা। তারপরে পুরোহিত মশাই দেখো আবির দিয়ে ঘটের চারিপাশটা সারাউন্ডিংটা কি সুন্দর করে সাজাচ্ছিল। আমার বেশ ভালো লাগে এরকম ধরনের ডেকোরেশনসগুলো, খুব সুন্দর করে উনি সাজিয়েছিল। তারপরে পুজো শুরু হয়, দিয়ে ইনিশিয়ালি যে ফার্স্টে নাম গোত্রর ব্যাপারটা থাকে ওইটাও হয়ে যাওয়ার পরে তারপরে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছিল, যেটা কাজল পরানো থাকে, একটা প্রসেস আছে যেটা পুরোটাই ঢাকা থাকে, আমরা কেউই দেখতে পারি না। তারপরে বদমাসটার সাথে লিটারালি মারপিট শুরু হয়ে যায়, আর আমি যে ওর মানি কোনো অ্যাঙ্গেলে তোমরা বুঝতে পারবে, ইয়েস আমি জানি কেউ বুঝবে না। বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা দেব সমন্বিতম। গণেশের মাথাটা সেম মাথাটা কোথায় বাবা? এই জায়গায় নেই, আর একটা দেশ আছে ওই দেশে একটা গণেশের সত্যিকারের মতন মাথা নিয়ে দেখে ভাবলো আমার কাছে না একটা কোনো বাচ্চা নেই, এই জন্য আমরা একটা মাটি দিয়ে নিজের বাচ্চা বানাবো দেখবো ভেবে ওটা মাটি দিয়ে বানালো, মুখ বানালো, মানুষের মতন গা বানালো, একটা লাইট আসলো যাকে নিয়ে এসেছে। তো মাতা পার্বতী বানিয়েছে মানুষকে, ওই মানুষ বাচ্চাটা নিয়ে এসেছে একটা। তো রাত অবধি ওর গল্পটা কন্টিনিউ হয়েছিল, পুরো গল্পটা শোনার জন্য অন্য একদিন ভিডিওতে অ্যাড করব। তো আজকের মতন ভ্লগটা এতটাই। তোমাদের ভ্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, অ্যান্ড যারা যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ সো মাচ যারা যারা ভিডিওটা পুরোটা দেখেছো অ্যান্ড শেষ অবধিও দেখেছো যারা, তাদের জন্য স্পেশালি থ্যাংক ইউ সো মাচ। টিল দেন কিপ লাভিং, কিপ সাপোর্টিং অ্যান্ড কিপ ওয়াচিং আওয়ার ভিডিওস।